আজকের রান্নাটি আমার পার্সোনালি খুব পছন্দের। সেটা হলো মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল। প্রথমে মাছের মাথাগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিলাম। মুগের ডালটাও ভেজে সিদ্ধ করে নিয়েছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো তোলা হয়ে গেছে, এবার সর্ষের তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু হলুদ, যাতে আদা বাটা দিলে না ছেটে। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর অল্প একটুখানি চিনি দিয়ে আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এবার দিয়ে দিলাম মাছের মাথাগুলো। যত রাগ আছে এই মাছের মাথাগুলোর উপর দিয়ে ভেঙে নিলাম। এবার একটু জল দিয়ে আর ডালটা দিয়ে দিলাম। এখানে কেমন দেব প্রয়াগের মতো হয়ে গেছে না? এটাকে ভালো করে ঘুঁটে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা আমার জন্মদিনের মেনুতে ছিল কিন্তু।